Yes. So thank you. Thank you, everyone. Welcome to my fifth semester class. This is my first class on Sadat Hasan Manto's short story, Toba Tek Singh. It's really a celebrated and canonical partition narrative by the Indian and Pakistani short story writer Sadat Hasan Manto. Now, Manto is always remembered for introducing a very disturbing, non-complacent, and quite adulterated environment and ambience to the audience and to the reader. And his main aim and objective is to disturb the readers so that the readers don't remain very much complacent in their reading habit. এর ফলে মান্টোর যে ন্যারেটিভ, ইট অলওয়েজ ট্রাইজ টু ডিসলোকেট ইউ, ইট উইল নট কিপ ইউ কাম, ইট উইল ইভেঞ্চুয়ালি ডিস্টার্ব ইউ। তো এইরকম একটা ডিস্টার্বিং ন্যারেটিভ নিয়েই আমরা আজকে তোবা তেক সিং পড়তে যাব। তো তোবা তেক সিং পড়ার আগে উই উইল ট্রাই টু গ্যাদার সাম বেসিক ইনফরমেশন অ্যাবাউট সাদাত হাসান মান্টো হিমসেলফ। So let us read about Manto at first, and then who is Manto, what's the basic nature of his stories, and then we will deep delve into Toba Tek Singh. Ajker class ta ami Manto ebong basically Toba Tek Singh er narrative niye, what's the basic structure of the narrative and what's the basic storyline of the narrative, eita ei dutu niye ektu bolbo, ektu bojhar chesta korbe Manto ke, তার কারণ মান্টো অনেকটাই অ্যাডাল্ট, মান্টো ইজ ভেরি মাচ ম্যাচিওর, অ্যান্ড মান্টো উইল ট্রাই টু ডিস্টার্ব ইউ, ইট উইল ক্রিয়েট দ্য স্টোরি উইল ক্রিয়েট অ্যান অ্যাটমসফিয়ার অফ সোমা অ্যাজ ওয়েল অ্যাজ কাইন্ড অফ শাডার অ্যান্ড অ্যাট্যাক আপন ইউর সাইকি, তোমাকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে মান্টো। এবং মান্টোর শর্ট স্টোরি যদি তোমরা কেউ পড়ে থাকো, খানিকক্ষণ পড়ে তোমাদেরকে তোমাদের খুবই ডিসকমফর্ট ফর্টেবল একটা অ্যাটমসফিয়ারের মধ্যে তুমি চলে যাবে, তুমি যে জেন্ডারই বিলং করো না কেন। সো দিস ইজ দ্য নেচার অফ মান্টো স্টোরিজ। মান্টো হ্যাজ বিন ব্যান্ড ফর ওভার সিক্স টাইম থ্রু আউট ইজ লাইফ টাইম। তার জীবনে তার শর্ট স্টোরি কি বলছো শতাব্দী, কন্ট্রোভার্সিয়াল রাইটার, ভেরি কন্ট্রোভার্সিয়াল রাইটার, অ্যান্ড হি হ্যাজ বিন ব্যান্ড ফর মোর দ্যান সিক্স টাইমস থ্রু আউট ইজ লাইফ টাইম। প্রায় ছবার তাকে ব্যান করা হয়েছে, ব্যান মান্টো লেখাকে, ফর দ্য চার্জ অফ দ্য অবসিনিটি, দ্যাট দে আর অবসিন, দ্যাট দে ক্যানট বি রেড বাই দ্য অডিয়েন্সেস। আজ থেকে 20 বছর বা 30 বছর আগে হলে হয়তো বিশ্ববিদ্যালয় বা কলেজে মান্টোর লেখা পড়ানোই হতো না, কিন্তু আমরা অনেক এগিয়েছি, আমাদের সমাজও অনেক এগিয়েছে, এবং মান্টোর লেখা একটা ঘোর বাস্তবতা থেকে উঠে এসছে, একেবারে রিয়েলিস্টিক। মান্টো যেটা দেখেছেন 1947 এর ইন্ডিয়ান পাকিস্তান পার্টিশনে, সেটা তিনি তার টেক্সটের মধ্যে লিখেছেন। ফলে ইটস নট অ্যাট অল সামথিং কনকক্টেড, সামথিং ইমাজিনেটিভ, রাদার দিস ইজ ভেরি মাচ রিয়েলিস্টিক, রুটেড ইন আওয়ার ওন রিয়েলিটি। সো দিস ইজ দ্য নেচার অফ মান্টোজ রাইটিং। সো লেট আস ইন্ট্রোডিউস ইউ টু লেট মি ইন্ট্রোডিউস ইউ টু সাদাত হাসান মান্টো। দিস ইজ মান্টো। মান্টো ওয়াজ বর্ন ইন 1912 and died in 1955. So only a very brief lifespan, a lifespan of almost just 43 years. He was a colonial Indian and later Pakistani writer, playwright, short story writer. He has been considered as one of the greatest Indian and Pakistani short story writer. He was a playwright. He was born in Ludhiana, India, and he wrote mainly in the Urdu language. So basically, all of his stories was translated into English, and he produced more than 22 collections of short stories, a novel, 5 series of radio plays. He wrote also scripts for the Hindi movies, and 3 collections of essays and 2 collections of personal sketches. His best short stories are held in high esteem by the writers and the critics. Manto was known to write about the hard truths of the society. So these are very important words that Manto
wrote stories which depicts the very hard truths of the society that no one dares to talk about. Rape niye, molestation niye, amader society bibhinno dhoroner taboo niye tini emon bhabe dekhiyechen, churi niye, dakati niye, sei shomoykar ekta bhenge pora khokla hoye jawa ekta mrittu potoka pray bola jete pare, almost a death valley, 1947 Indian and Pakistan partition. সেই সময়কার চিত্র তার লেখার মধ্যে এমন ভয়ঙ্কর ভাবে উঠে এসেছে. অ্যান্ড ওয়ান অফ দ্য গ্রেট ক্যারেক্টারিস্টিক অফ মান্টোস স্টোরি ইজ ইটস আইরনি, সার্কাজম অ্যান্ড এ কাইন্ড অফ ডার্ক হিউমার. একটা একটা অদ্ভুত ভেঙে পড়া সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে তার দিকে হেসে ওঠা, একটা অট্টহাসি করা, এইটা মান্টোর লেখার মধ্যে কিন্তু একটা বিরাট বড় ক্যারেক্টারিস্টিক. মান্টোকে নিয়ে সিনেমা হয়েছে নন্দিতা দাসের, তোমরা যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখো, নন্দিতা দাসের পরিচালনায়, বিরাট বড় অভিনেতা আমাদের জেনারেশনের, নওয়াজউদ্দিন সিদ্দিকী অভিনয় করেছেন এই মান্টো বলে সিনেমাটা. দিস হ্যাজ বিন ডিরেক্টেড বাই নন্দিতা দাস, সো ইউ ক্যান অলসো সি দিস সিনেমা. যদিও আমি মনে করি সিনেমাতে মান্টোর যে ডিস্টার্বিং রাইটিং স্টাইল সেটা ধরা যায়নি. মান্টো, অ্যাজ আই হ্যাভ অলরেডি ইনফর্মড ইউ, দ্যাট হি হ্যাজ বিন ট্রাইড ফর অবসেনিটি for more than 6 times, and thrice before 1947 in British India itself, and thrice after independence, that is 1947 in Pakistan, but was never convicted. Ki bolcho? Movie tar naam ki? Movie tar naam Manto, directed by Nondita Dash. Manto, starred by Nawazuddin Siddiqui, and he is acknowledged one of the finest 20th century Urdu writers. And he's subject to the two biographical films. One is Manto, directed by Sarmad Khushat, and a 2018 film, Nondita Dash, Manto, directed by Chek. So, this is the brief introduction of Manto as a kind of writer, the brief biographical description of Manto. So, let me see, another detailed biography. Manto was born in the Paprodi village of Samarala, Ludhiana district of Punjab, in a Muslim family of the barristers. He was a Kashmiri Muslim, though he later located his family, located itself in the Ludhiana. He was a Kashmiri Muslim, and he was born on the 11th of May 1912. He was ethnically a Kashmiri and proud of his Kashmiri roots. In a letter to Pandit Nehru, jehetu Pandit Nehru o Kashmiri Brahmon chilen, so in a letter to Pandit Nehru, he suggested that being beautiful was the second meaning of being Kashmiri. Kashmiri mane ditiyo mane hocche sundor hoa, being beautiful. So shei shomoykar je koyekjon writer, film director ei partition er narrative ke attack korechen, ei hajar hajar manusher mara jawake ekta scathing humor er chokhe dekhechen. তার মধ্যে ডার্ক হিউমারের চোখে দেখেছেন, তার মধ্যে মান্টো অন্যতম. মান্টোর খুবই কাছের একজন বন্ধু ছিলেন, তিনিও এই পার্টিশন ন্যারেটিভ নিয়ে প্রচুর সিনেমা বানিয়েছেন. তিনি অবশ্যই দ্য গ্রেট ঋত্বিক ঘটক, এবং এই পার্টিশনের সময়ই, এই কনটেক্সটই তাদের পরিচয় ঘটে এই সময়টাতে. এবং আমরা এটুকু বলতে পারি যে যেরকমভাবে ঋত্বিক বা অন্যান্য বাঙালি রাইটাররা, খুব অমিতাভ ঘোষের তুমি শ্যাডো লাইন্স তোমরা পড়েছো, যেরকমভাবে পার্টিশনের বেঙ্গল সাইড অফ দ্য পার্টিশন, পার্টিশন তো একটা বিরাট বড় ন্যারেটিভ, এই পার্টিশনের একটা দিকে যেরকম পাঞ্জাব প্রদেশ আর একটা দিকে যেরকম বাংলা প্রদেশ, ঠিক আছে, তো পার্টিশনের যেরকম একটা সাইড হচ্ছে বাংলাদেশ, অ্যানাদার সাইড ইজ অলসো পাঞ্জাব, তো এই দুটো দিক থেকে তো পার্টিশন ঘটেছিল. ঋত্বিকরা যেরকম বাংলার পার্টিশনের স্টোরি দেখিয়েছিল, সে ঋত্বিকই হোক, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিমী হোক না কেন, বা অন্যান্য যে কোনো গ্রেট পার্টিশন ফিকশন, কিন্তু অন্যদিকে আমরা বলতে পারি যে পার্টিশন ন্যারেটিভের যে পাঞ্জাবের পোর্শনটা, সেটা কিন্তু বিশেষ করে পাঞ্জাব এবং পাকিস্তানের বর্ডারে যে ভয়ঙ্কর অত্যাচার, সেটা কিন্তু মান্টোর শর্ট স্টোরির মধ্যে আমরা তার রিফ্লেকশন, মান্টোর লিটারেচারের মধ্যে তার আমরা রিফ্লেকশন পাই. সো আমি অলরেডি হ্যাভ ইন্ট্রোডিউসড ইউ টু দ্য ওয়ার্ল্ড অফ দ্য পার্টিশন ইন দ্য প্রিভিয়াস লেকচার্স অন দ্য শ্যাডো লাইন্স, but I want to recapitulate and say that partition
is one of the greatest wounds on our Indian soil. It left one of the greatest wounds on the on our subcontinent of India, which has not even been healed now. H-E-A-L, heal, মানে সেরে ওঠা, এখনো সেটা সেরে ওঠেনি, সেই পাটিসনের রোগ। এমন একটা ভয়ঙ্কর ন্যারেটিভ যেখানে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান ওয়াজ ডিভাইডেড অ্যান্ড ইট গেভ বার্থ টু দ্য থ্রি স্টেটস। ওয়ান ইজ দ্য ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, অ্যানাদার ইজ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, অ্যান্ড দেন দেয়ার ইজ পিপলস ডমিনিয়ন অফ ইন্ডিয়া। এই তো তিনটে দেশের জন্ম হয় এই পাটিসনের থ্রু দিয়ে। And it involves basically the division of the two provinces. We know one is Bengal, another is Punjab. But in Punjab-er je narrative niye seta niyei amader Punjab ebong Pakistan er border niye Sadat Hasan Manto's short story gulo. Shubhro to bolche deri hoye geche kono byapar noy. To jai hok, to ei je narrative, ei je partitioner narrative, this is a very tragic narrative. It shudhumatro ekjon manushke niye noy, it almost involves 10 to 12 million people along with various other religious lines, creating overwhelming refugee crisis in the newly constituted dominion. Ei duro dominion e but India and Pakistan, specifically karon East Pakistan to eta to Bangladesh er East Pakistan bole jonmo niyechilo, phole dui desher lok dhormer bhittite jebhabe partition holo, দুই ধর্মের মানুষ এই বিভিন্ন দেশে চলে আসতে আরম্ভ করে, এবং এর ফলে যেটা ঘটে, লার্জ স্কেল কমিউনাল ভায়োলেন্স, ডেথ অফ থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস অফ পিপল, এস্টিমেট করা হয় প্রায় দেড় থেকে দু কোটি মানুষ, 1.2 মিলিয়ন পিপল গট ডিসপ্লেস, প্রায় নিয়ার অ্যাবাউট 24 থেকে 50 লক্ষ মানুষ তো মারা গিয়েছিল অনেকে বিভিন্ন ধরনের এস্টিমেশনে বলে। ফলে এই যে মানে ভয়ঙ্কর বর্ডার ক্রসিং এর ইতিহাস, একটা ট্রেনের মধ্যে লক্ষ লক্ষ মানুষ আর একটা ট্রেন দিয়ে যাচ্ছে, সেখানে রিলিজিয়াস লাইন্সে যদি একটা ট্রেনের মধ্যে মুসলিম বেশি তো হিন্দুদেরকে ভয়ঙ্কর ভাবে রিলিজিয়াসলি অত্যাচার করা, কেটে ফেলে দেওয়া, এবং রেপ মলেস্টেশন বা র‍্যাম্প্যান্ট ডিউরিং দিস ডিসপ্লেসমেন্ট, এই ভয়ঙ্কর জিনিস এই পার্টিশন। এই পার্টিশন নিয়ে যে যে কয়েকটা বিখ্যাত লিটারেচার ক্রিয়েটেড হয়েছে, তার মধ্যে মান্টোর শর্ট স্টোরি আমিও মনে করি খুবই পয়গন্যান্ট অ্যান্ড খুবই ডিস্টার্বিং, তোমাকে ডিস্টার্ব করে দেবে। আজকে আমি কয়েকটা গল্প বলবো, কয়েকটা গল্প বলে তোবাতিক সিং এর গল্প বলে আজকে শেষ করব, পরের দিন টেক্সট শুরু করব। কিন্তু মান্টোর স্টোরি মানে সত্যি খুব ডিস্টার্বিং। তোমরা কয়েকটা মান্টোর স্টোরি হয়তো বিভিন্ন সিনেমাতে দেখেছ, আমি বলতে বলতে খানিকটা হয়তো বলবো। তো যাই হোক, এই মান্টোর জন্ম হয় 1912 পাঞ্জাবে এই মুসলিম ফ্যামিলিতে। ইন 1934 মান্টো ফার্স্ট কেম টু বম্বে, বম্বেতে আসে, দেন হি স্টার্টেড রাইটিং ফর ম্যাগাজিনস, নিউজ পেপার্স, অ্যান্ড স্টার্টেড রাইটিং নিউ স্ক্রিপ্টস ফর দ্য নিউ দ্য হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি। অ্যান্ড হি ইন দিস পার্টিকুলার টাইম হি বিকেম ভেরি গুড ফ্রেন্ডস উইথ নূরজাহান, নৌশাদ, ইসমাত চুগতাই, অ্যানাদার গ্রেটেস্ট অফ দ্য উর্দু রাইটার্স, ইসমাত চুগতাই অ্যান্ড সাদাত হাসান মান্টো। এদের নাম তোমরা পরবর্তীকালেও যখন মাস্টার ডিগ্রি করবে এবং অন্যান্য বিভিন্ন পরীক্ষা দেবে এদের নাম তুমি শুনবে। শ্যাম অ্যান্ড অশোক কুমার, অশোক কুমারেরও বন্ধু ছিল, অশোক কুমার হচ্ছে আমাদের কিশোর কুমারের দাদা, বিভিন্ন সিনেমাতে অভিনয় করেছিল। সো ডিউরিং দিস টাইম হি লিভড ইন দ্য ফোরেস রোড, হি সার্ভ ফর দ্য উর্দু সার্ভিস অফ দ্য অল ইন্ডিয়া রেডিও ইন 1941। এই সময়ে তিনি বিভিন্ন কালেকশন অফ শর্ট স্টোরিজ এবং রেডিও প্লেস লিখতে আরম্ভ করেন। আও মান্টো কি ড্রামে, জানাজে মিন্স ফিউনারালস, তিন অরাতে, থ্রি উইমেন, এরকম বিভিন্ন, উনি উর্দুতে লিখতেন আমি আগেই বলেছি, ইংলিশে তার লেখাগুলো প্রত্যেকটাই ট্রান্সলেশন। এছাড়াও এই সময়ই তিনি প্রচুর লেখা ট্রান্সলেটও করতে আরম্ভ করেন। এর এই সময়টি তার জীবনের সব থেকে ক্রিয়েটিভ পিরিয়ড, ফ্রম 1934 to 1947। But in 1948, he got migrated to Pakistan from being a resident of Bombay. He actually intended to stay in India after partition. In 1945, their wife and children went to Lahore because সেই সময় ভয়ঙ্কর religious killing শুরু হয়, religion এর ভিত্তিতে মার, দাঙ্গা, এবং সেই সময় তিনি ভারতবর্ষের ছেড়ে চলে যেতে বাধ্য হন। এত ভয়ঙ্কর communal riot বোম্বেতে শুরু হয় through a ship। এবং সেই সময় তিনি 1948 থেকে 55 এর মধ্যে অনেকগুলো শর্ট স্টোরি দেখেন,
কিন্তু এই সময় তার জীবনে একটা খারাপ অভ্যেস শুরু হয়, দ্যাট ইজ অ্যালকোহলিজম, ভয়ঙ্কর। হি বিকামস ইনক্রিজিংলি অ্যালকোহলিক ডিউরিং দিস টাইম। বোম্বে ছেড়ে গিয়ে পাকিস্তানের লাহোরে তিনি মুভ করে যান। তার ভালো লাগেনি এই মুভ করে যাওয়া, এই ধর্মের ভিত্তিতে দুটো দেশকে ভাগ করে দেওয়া তার ভালো লাগেনি, এবং অ্যান্ড হি বিকাম ইনক্রিজিংলি অ্যালকোহলিক, উইচ ইভেঞ্চুয়ালি লিড টু দ্য সিরোসিস অফ হিজ অফ লিভার, অ্যান্ড হি ডাইড অন 18 জানুয়ারি 1955 ইন আ মেন্টাল অ্যাসাইলাম অফ দ্য হল রোড ইন লাহোর। প্রায় এক সময় পাগল হয়ে গিয়েছিলেন, তাকে মেন্টাল অ্যাসাইলামে ভর্তি করে দেওয়া হয়েছিল। আমরা জানি তোবা তেক সিং ইজ অলসো ইজ গোয়িং টু বি অলসো আ ন্যারেটিভ অফ আ অফ আ পেশেন্ট রিসাইডিং ইন আ মেন্টাল অ্যাসাইলাম। তিনি যখন মেন্টাল অ্যাসাইলামে আছেন মান্টো, তখন মান্টো তোবা তেক সিং লেখেন, তোবা তেক সিংও একটা এই মেন্টাল অ্যাসাইলামের পেশেন্টকে নিয়ে। ফলে এই যে পার্টিশনের ট্র্যাজেডি মান্টোর জীবনে খুব খারাপভাবে আসে, এবং একজন ক্রিয়েটিভ মানুষের জীবন প্রায় শেষ হয়ে যায়, নিজের মানে মানে নিজের জীবনটা ওই পার্টিশনের জন্যই মান্টো নিজেও মনে করতেন যে শেষ হয়ে গিয়েছিল, কারণ বোম্বে থেকে দূরে গিয়ে তাকে লাহোরে থাকতে হয়েছিল, সেই সময়টা তার ভালো কাটেনি। কিন্তু মান্টোর লেখার মধ্যে এই ধর্মীয় বিভাজনের রাজনীতি, এই ধর্মীয় বিভাজনের ফলে যে ভয়ঙ্কর হবে দুটো দেশের মানুষের যে যন্ত্রণা, এই হানাহানির কাহিনী খুব ভয়ঙ্কর হবে রিফ্লেক্টেড হয়েছে, সেইটা আজকে একটু আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে হয়েছে। বেশ কয়েকটা মান্টোর ভয়ঙ্কর ভয়ঙ্কর শর্ট স্টোরি রয়েছে, যদি তোমরা পড়ো তাহলে প্রায় মানে লোম খাড়া হয়ে যাবে এরকম শর্ট স্টোরি। এরকম একটা শর্ট স্টোরি হচ্ছে কারামাত। আমি তোমাদেরকে মান্টোর লেখার ধরনটা বোঝাবার জন্য মান্টোর কয়েকটা শর্ট স্টোরি রেফারেন্স দিচ্ছি। যেরকম কারামাত, ফর এক্সাম্পল, সেখানে দ্য পুলিশ ওয়ার চেজিং আ থিফ হু স্টোল টু স্যাক্স অফ সুগার, দুটো সুগারের বিরাট বড় বড় প্যাকেট নিয়ে একটা চোর সেখান থেকে দৌড়ে পালাচ্ছে, পুলিশ তাকে খোঁজার চেষ্টা করছে। হি ফাইন্ডস নো প্লেস টু হাইড দেম এক্সেপ্ট ইন আ ওয়েল, কোথাও লুকাবার জায়গা পাচ্ছে না, খালি দেখলো যে একটা বিরাট বড় কুয়ো আছে, সেই কুয়োর মধ্যে যদি লুকানো যায়। হি থ্রিউ দ্য স্যাক্স ইন টু দ্য ওয়েল অ্যান্ড হিমসেলফ ডাইজ ইন দ্য ওয়েল, সে নিজে ওই দুটো বড় বড় স্যাক অফ দ্য সুগার ওয়েলের মধ্যে ফেলে দিল, সে নিজে ঝাঁপ মারলো ওয়েলের মধ্যে, মারা গেল। তার পরের মর্নিং, দ্য নেক্সট মর্নিং, পিপল রিয়েলাইজড দ্য সুইট টেস্ট অফ দ্য ওয়াটার অ্যান্ড ইন ইগনোরেন্স ডিক্লেয়ার দ্য থিফ অ্যাজ আ সেন্ট উইদাউট নোয়িং হিজ ক্রাইম। পরের দিন সকালবেলায় লোকেরা যখন জল খেতে গিয়ে দেখলো যে অদ্ভুত ভাবে মানে জল খুব মিষ্টি হয়ে গেছে, বললো আরে বাবা এই জল কি ভয়ঙ্কর মিষ্টি হয়েছে, কি করে হলো রে? দেখলো তাহলে একজন চোর, সে চুরি করতে গিয়ে পুলিশের তাড়া খেয়ে মারা গেছে, এবং তাকে ভাবলো যে সে ইজ নট আ থিফ, হি ইজ এ সেন্ট। তার যে আয়রনিক্যাল, তার অদ্ভুত ভাবে আয়রনিক্যালি একজন ক্রিমিনাল কিভাবে সন্ন্যাসীতে ট্রান্সফর্ম করতে পারে, তার কাহিনী কারামাত। যদি কেউ কোনোদিন মান্টোর শর্ট স্টোরির কালেকশন ইংরেজিতে আছে পড়ো, তাহলে কারামাত শর্ট স্টোরিতে পড়লে দেখতে পাবে যে চারপাশের লোকেরা সেই মানুষটাকে ওয়েলের ওপরে ঝুঁকে পড়ে দেখছে, একটা মৃত মানুষ পড়ে আছে, তা সত্ত্বেও মানে তার বডিতে পচন ধরেছে, কিন্তু তা সত্ত্বেও বডিতে পচন ধরা সত্ত্বেও জলের স্বাদ মিষ্টি, এটা কিভাবে সম্ভব? তো বললো এটা নিশ্চয়ই ইজ আ সেন্ট। ফলে মানুষের মতামত কি অদ্ভুত ভাবে পরিবর্তিত হতে পারে রিউমারের থ্রু দিয়ে, গুজবের মাধ্যমে, তার একটা বড় এক্সাম্পল এই শর্ট স্টোরি। সো দেখতেই পাচ্ছ মান্টোর লেখার মধ্যে যে সার্কাজম, যে স্ক্যাডিং সার্কাজম, আয়রনি অ্যান্ড হিউমার, তোমাকে নিয়ে মজা করবে, সমাজকে নিয়ে প্রত্যেক মুহূর্তে মজা করবে, তার রিফ্লেকশন মান্টোর শর্ট স্টোরির মধ্যে পড়বে। আরো একটা বিখ্যাত শর্ট স্টোরি কাসরে নাফসি, হি রাইটস অ্যাবাউট দ্য ফিলিংস অফ দ্য রায়োটার্স who killed the people of another religion in the train which was about to reach. To train er moddhe prochur bibhinno dhormer religion er lokjon jacche, tar moddhe rioter jara danga badhay, professional rioter tumra jano, peshadar danga badhanor lokjon sei shomoy 1947 e toiri korechilo, du desher manushi tar moddhe involved chilo, both India and Pakistan, ebong amra dekhbo train er moddhe after the killings of the rest of the passengers, after the killings তারা মারলো তরবারি দিয়ে লোকজনকে, মারার পরে rest of the passengers were served sweets, বাকি প্যাসেঞ্জারদের তারা মিষ্টি, ফ্রুট, মিল্ক দিচ্ছে, লোকে বুঝতেও পারলো না কারা রায়োটিয়ার কারা রায়োটিয়ার নয়। এবং এই ধরনের প্যাসেঞ্জার ট্রেনে
যেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যেগুলো যে প্যাসেঞ্জার ট্রেন গুলো সেই সময় চলতো, এক্সচেঞ্জিং দ্য সিটিজেন্স অফ ইচ কান্ট্রি, তার মধ্যে কিন্তু লুটিং, ম্যাহেম, মলেস্টেশন ওয়ার ভেরি কমন। কত হাজার হাজার ভারতীয় এবং পাকিস্তানি মহিলাদের এবং পুরুষদের এই অত্যাচারের শিকার হতে হয়েছে তার কোনো ঠিক নেই। আরো একটা এরকম খুবই বিখ্যাত শর্ট স্টোরি গুরুমক্কি ওয়াসিয়ত, সেখানে এটা এটা খুবই ডিস্টার্বিং একটা শর্ট স্টোরি, যেখানে মিয়া আব্দুল হায় একজন রিটায়ার্ড জাজ অমৃতসরের, তাদের তার চিলড্রেন সুগ্রা এবং বাসরাতকে নিয়ে সে থাকে সেখানে। হি হ্যাড আ হোপ দ্যাট ওয়ান ডে এভরিথিং উইল বি নর্মাল, সে ভেবেছিল যে এই যে পার্টিশন হচ্ছে একদিন খুব নর্মাল হয়ে যাবে। বিকজ পার্টিশনের একটা জেনারেল পারসেপশনই অমৃতসরে ছিল যে দ্য কন্ডিশন অফ দ্য রায়ট উইল নট লং লাস্ট লঙ্গার দ্যান টু উইকস অর থ্রি উইকস, 3 উইক 4 উইকের পরে হয়তো ওটা শেষ হয়ে যাবে অ্যান্ড দ্য অল দ্য বিজনেস উইল স্টার্ট অ্যাজ ইউজুয়াল, বাট ইট ডিডেন্ট অ্যান্ড অল দ্য প্যারালাইজড হি ইজ স্টিল হোপফুল। রায়ট স্টার্টেড এভরিহোয়্যার where sounds of either fire or slogans like Allahu Akbar or Har Har Mahadev. To Har Har Mahadev ebong Allahu Akbar er sound charidike pete arambho korlo. Dara ek second ami phone ta dhore nei. Ha hello, ha bolchi je oi tomader ei Bardhaman University er je list ta publish korechilo shekhane oi 74 76 e lekha ache na honors e, ha জায়গাতে ওটা কি, ওটা এক্স্যাক্টলি কি, ওটা পার্সেন্টেজ? আচ্ছা ওটা ওটা কি, আমি আমি তো ওটাই বুঝতে পারছি না জিনিসটা কি, কারণ ওটা ওটা মানে ওটা পার্সেন্টেজ যদি হয় তাহলে তো ওটা মানে 74% যদি নেমেছে কি করে হয়? মানে দেখো যে 74% অবধি নেমেছে, এটা দেখো 115 নম্বর যে তার তল তার পাশে লেখা আছে 74, হ্যাঁ আমি বর্ধমানে কথা বলছি। অনার্স আর জিপি তো, যেটা অনার্স এন্ড জিপি, অপর্ণা মজুমদার, অপর্ণা মজুমদার তো, আমি আমি বলছি এটা হচ্ছে, আমি বলছি আমি সিরিয়াল নাম্বার বলছি, আমি র‍্যাঙ্ক বলছি না, আমি সিরিয়াল নাম্বার বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা কোন লিস্ট তাহলে? ওয়েট আ মিনিট, যেটা তুমি আমাকে পাঠিয়েছিলে তো, যেটা যেটা 121 পাতা তো, হ্যাঁ ওটাই তো, ওটাই তো খুলেছি, হ্যাঁ তো ওটা ওটা, ও আগে ইংলিশটা দেখতে হবে, আচ্ছা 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 বুঝতে পেরেছি। এবারে ইংলিশে ধরা যাক তোমার 115 হচ্ছে তোমার অরণ্যা ঘোষ, হ্যাঁ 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 60, হ্যাঁ এবার এই একে শেষ হচ্ছে তাই তো, তার মানে ওই 96 এ শেষ হচ্ছে, তার মানে মোটামুটি 67% পেয়ে সে মোটামুটি পেয়েছে তাই তো, 67.8 পেয়ে। ওকে ওকে ওকে, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ, ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ। আচ্ছা আমি ক্লাসটা করছি বুঝলে, ক্লাসটা করে তোমাকে আমি কল করব, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই আমি একটা ওটা ভুল লিস্ট করেছিলাম, অন্য সাবজেক্টে করেছিলাম। দেখো ইংরেজিতে 67.8 অবধি নেমেছে, তারপর থেকে রামপুরহাট কলেজ শুরু হচ্ছে, ঠিক আছে? ইংরেজিতে 67 অবধি নেমেছে, বুঝতে পেরেছো? আর শুরু হয়েছে, এবারে ক্লিয়ার হয়েছে, কি বলছো কি বলছো, এবারে জিনিসটা ক্লিয়ার হয়েছে না, পয়েন্টটা ঠিক বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ডিপার্টমেন্ট অফ ইংলিশ, এখান থেকে শুরু হচ্ছে, এই যে এখান থেকে শুরু হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ, এই যে হাইয়েস্ট পেজে 82 থেকে শুরু হচ্ছে, এই নাবজে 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 নাবজে, দেখতে পাচ্ছ? স্যার যে হাইয়েস্ট পেজে না, হ্যাঁ, ওকে ওদের কর্মস থেকে জানেন 10 দিয়েছে, বাপ রে, হ্যাঁ, ও বিবেকানন্দ স্টুডেন্ট, বিবেকানন্দ স্টুডেন্ট। তো 67% থেকে অবধি মোটামুটি নেমেছে, 67%, তার মানে ওই -5 পড়ে, তার মানে ওই 7.2 এরকম হবে টোটাল, ঠিক আছে? মানে তার মানে সিডিপি আর কি, কারণ তাই তো হবে, কারণ 72 পেলে তো 5 বাদ যাবে, তবে গিয়ে তো হবে 67 নাকি? হ্যাঁ তাই তো হবে, সবকটা মিলিয়ে 6টা সেমিস্টার মিলিয়ে। এখান থেকে শেষ হচ্ছে, 67.8 শেষ হচ্ছে, বুঝতে পেরেছো সবাই? তার মানে মোটামুটি চলছে ওই, মানে মাথায় রেখো যে 67 এ গিয়ে শেষ হচ্ছে, তার মানে ওই 7.2 সামথিং এরকম রাখতে হবে তোমাদের সিজিপিএ, 67% থেকে এবার 80 তে ঘোরাফেরা করছে, এই হচ্ছে মোটামুটি মানে মানে বর্ধমানে চান্স পাওয়ার জন্য মার্কস। তারপরে রামপুরার টামপুরার পর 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 আছে, নেমেছে ওই 65 অবধি নেমেছে মোটামুটি। হ্যাঁ তো এই হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির মানে সিচুয়েশন। তো যাই হোক, কামিং ব্যাক টু দ্য টেক্সট ইটসেলফ, যেটা নিয়ে বলছিলাম, গুরুমুখী ওয়াসিয়ত, মিয়া আব্দুল হাই একজন জাজ, তিনি খালি শুনতে পাচ্ছেন চারিদিকে হয় আল্লাহু আকবর বা হর হর মহাদেব, এই দুই রিলিজিয়াস চ্যান্টিং, এবং আব্দুল হাইয়ের চিলড্রেন ওয়ার বোথ টেরিফাইড অফ দিস সিচুয়েশন এন্ড ওয়ার আনএবল টু ট্রাস্ট এনিওয়ান, এই সময় কাউকে বিশ্বাস করতে পারছে না, একটা অদ্ভুত মিসট্রাস্টের পরিবেশ। এবং এই এরকম একটা সময় ঈদের দিনে হঠাৎ করে দরজায় একজনের ঠক ঠক শব্দ, তো দেয়ার ওয়াজ এ কমপ্লিট সাইলেন্স ইন হাইয়েস্ট হাউস, কেউ কোনো শব্দ করছে না। সাডেনলি দেয়ার ওয়াজ এ নক অন দ্য ডোর, আপন ওপেনিং ইট সুহারা ফাউন্ড সন্তোষ সিং, সুহারা দেখলো সন্তোষ সিং কে, সন্তোষ সিং টাইটেল দেখে বুঝতে পারছো একজন পাঞ্জাবি, দ্য সান অফ আ রিসেন্টলি ডিসিজড শিখ গুরুমুখ সিং স্ট্যান্ডিং আউটসাইড। গুরুমুখ সিং খুবই কাছের বন্ধু ছিল এই এই যে রিটায়ার্ড জাজ মিয়া আব্দুল হায়ের, দুজন দুটো ডিফারেন্ট ডিফারেন্ট রিলিজিয়নে বিলং করে কিন্তু বন্ধুত্ব তৈরি হয়েছে, বন্ধুত্ব কোনোদিন রিলিজিয়নের বাইরে মানে রিলিজিয়নের ওপর বেস করে তৈরি হয় না। ইন এ ট্রিকি কেস গুরুমুখ সিং অপটেন জাস্টিস ফ্রম আব্দুল হাই, আব্দুল হাইয়ের কাছ থেকে একটা খুবই ট্রিকি ডেঞ্জারাস কেসে জাস্টিস পেয়েছিল। টু এক্সপ্রেস গ্র্যাটিচিউড হি ব্রড সামিয়া, সামিয়া ইজ এ কাইন্ড অফ ভার্মিসেল্লি, এক ধরনের মানে এক ধরনের তোমার কি বলে ওই কেশর এবং অন্যান্য জিনিস দিয়ে মিষ্টির তৈরি জিনিস, যেটা প্রত্যেক বছর ঈদের দিনে আনে এবং যেটা দেখতে লাল মতো ভার্মিলিয়নের মতো দেখতে পায়। নাও হিজ সান কন্টিনিউড হিজ ফাদার্স প্র্যাকটিস আফটার হিজ ডেথ, প্রত্যেক বছর মৃত্যুর পরে বাবার মৃত্যুর পরেও সে এই জিনিসগুলো নিয়ে আসে। এমন সময় হোয়েন হি মুভড ব্যাক, যখন দিল সেই মিষ্টিটা খেলো সন্তানেরা, আব্দুল হায়ের সন্তানেরা, when he moved back, যখন সে সরে গেল, a group of mob came towards him and asked, should we proceed to complete our task? তাহলে বুঝতে পারছো যে মানে কাউকেই আর কেউ বিশ্বাস করতে পারবে না, একটা অদ্ভুত মিসট্রাস্টের পরিবেশ। সন্তোষ সিংই বলেছিল আমি ওদের বাড়ি যাবো, তোমরা আমার পেছনে আমাকে ফলো করো। ওরা এসছে, ওরা বললো তোমার কাজ হয়ে গেছে তো? সন্তোষ বললো ইয়েস, আই হ্যাভ কমপ্লিটেড মাই টাস্ক, আমার কাজ হয়ে গেছে, নাও ইট ইজ ইউর টার্ন, এবার তোমরা তোমাদের কাজ করো। এবং সুগারা saw that when Santok went back, a group approached their house. She thought that if Santok had genuineness towards them, then definitely he would stop the mob. But she was wrong. All the members of the Mia Abdul Hai's family were murdered. প্রত্যেকে আসবে
অন্য রিলিজিয়নের লোকজন এসে আব্দুল হায়ের ফ্যামিলিকে সবাইকে খুন করবে এবং সেখানেই গল্পের শেষ হবে। ফলে বুঝতে পারছো এই যে একটা অ্যাটমসফিয়ার অফ দ্য সাসপিশন মিসট্রাস্ট এন্ড ডিস্ট্রাস্ট, এইটা সেই সময়কার কন্টেম্পোরারি টাইমসে পার্টিশনের সময় ক্রিয়েট হয়েছিল বোথ ইন পাঞ্জাব অ্যান্ড ইন বেঙ্গল। এই যে বন্ধুত্বের মধ্যে ধর্ম ঢুকে পড়ছে, এই বন্ধুত্বের মধ্যে ধর্ম ঢুকে পড়ার যে এক অদ্ভুত মানে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পেরেছিল আমাদের সাদাত হাসান মান্টো তার লেখার মধ্যে। মান্টোর আর একটা বিখ্যাত শর্ট স্টোরি, তার নাম সাহায়, সেখানে মান্টো পোর্ট্রেস দ্য রোল মডেল অফ হিউম্যানিটি থ্রু হিজ ক্যারেক্টার মুমতাজ অ্যান্ড সাহায়। মান্টো ইন দ্য ক্যারেক্টার অফ মুমতাজ পোর্ট্রেস হিজ ওন স্টোরি, নিজের গল্পটা যেন মুমতাজের মধ্যে দিয়ে বলছেন, যেমন তোবা দেখ সিং এর মধ্যে দিয়ে নিজের গল্পটা বলছেন। মুমতাজ উইথ হিজ হিন্দু ফ্রেন্ড জুগল লিভস ইন বম্বে। ইন লাহোর জুগলস আঙ্কল ওয়াজ কিল্ড ইন দ্য ভায়োলেন্স। আফটার লিসেনিং টু দিস শি আস্কড জুগল ইফ হিন্দু মুসলিম কিলিং স্টার্টস হিয়ার হোয়াট উইল ইউ ডু। সে জুগলকে জিজ্ঞেস করলো যদি হিন্দু মুসলিম কিলিং এখানেও শুরু হয় তুমি কি করবে। জুগল বলল মেবি আই উইল কিল ইউ, হয়তো তোমাকে আমাকে মারতে হতে পারে, কারণ আমি জানি না কি হবে। ফলে এই যে একটা কঠিন বাস্তব যে একজন মুসলিম একজন হিন্দুকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, এবং সেটা এইরকম ভাবে একজন প্রেমিক একজন প্রেমিকাকে বলছে, মানে সেই যে একটা অ্যাটমসফিয়ার অফ ডিস্ট্রাস্ট অ্যান্ড সাসপিশন যেটা ক্রিয়েট হয়েছে সেটা এই গল্পের মধ্যে ডিসক্রাইব করার চেষ্টা করছে পোয়েট বা রাইটার, এবং বলছে ডোন্ট সে দ্যাট 1 লাখ হিন্দু ডায়েট, বলো না যে 1 লাখ হিন্দু মারা গেছে, আর 1 লাখ মুসলিমস ডায়েট, এটা বিখ্যাত কোটেশন। ইনস্টেড সে 2 লাখ হিউম্যানস ডায়েট, বলো যে 2 লাখ মানুষ মারা গেছে। This one is not a big tragedy, but that 2 lakh humans died. But the real tragedy is that all the persons who killed and the persons who die became valueless. এটা বড় কথা নয় যে 2 লাখ মানুষ মারা গেছে, কিন্তু এটা বড় কথা যে 2 লাখ মানুষ যে মারা যাচ্ছে তাদের জীবনের কোনো মূল্য নেই। After killing 1 lakh Hindus, Muslims considering that Hinduism died, but it is alive and still must be alive. Similarly, after killing 1 lakh Muslims, Hindus thought that Islam came to an end. But it is not in front of you that Islam exists and still till the end. যারা মুসলিম তারা একজন হিন্দুকে মেরে ভাবলো হিন্দুইজম শেষ হয়ে গেছে, হয়নি। ধর্ম সবসময় বেঁচে থাকে, খুব ভীষণভাবে বেঁচে থাকে। একজন দুজন 10 জন 2 লাখ 20 লাখ 30 লাখকে মেরে ধর্ম মানা যায় না। They are foolish people who thought that we target religion. Religion does not exist in our bodies. আমাদের দেহের মধ্যে কোনো ছাপ মারা নেই যে এই ধর্মে বিলং করে। It exists in our soul. How is it annihilated? Through knives and bullets. A knife এবং bullet দিয়ে তুমি কেমন করে এটাকে annihilate করবে? So এই যে ভয়ঙ্কর গল্পগুলো, এই গল্পগুলো মান্টো লিখেছেন। আমি শেষ দুটো গল্প বলে তোমাদের ডাইরেক্ট স্টোরিতে চলে যাব। এই গল্পটা তোমরা সৃজিৎ মুখার্জির যে সিনেমা পার্টিশন নিয়ে, সিনেমাটার নাম আমি ভুলে যাচ্ছি, বলো কারণ মনে আছে? না না, পার্টিশন নিয়ে, পার্টিশন নিয়ে ভুলে গেলাম। হিন্দিতে বেগম জান করেছিল, রাজকাহিনী, সরি, রাজকাহিনীতে খানিকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টোরিটার ডিসক্রিপশন ছিল খুবই ডিস্টার্বিং শর্ট স্টোরি। এটার নাম হচ্ছে দ্য রিটার্ন বা খোল দো, এই এই ছোট গল্পটা ছিল। যে ছোট গল্পতে দেখানো হয়েছিল যে সাকিনা ইজ দ্য মেন ক্যারেক্টার অফ দ্য স্টোরি অ্যান্ড হু ওয়াজ সেপারেটেড ফ্রম হার ফাদার অ্যাট আ ভেরি ক্রাউডেড রেলওয়ে স্টেশন ইন অমৃতসর ওয়াইল ট্রাভেলিং টু পাকিস্তান। সাকিনা তার বাবার থেকে সেপারেটেড হয়ে গিয়েছিল পাকিস্তানে যাওয়ার সময় অমৃতসর থেকে। অ্যান্ড আপন রিচিং লাহোর দ্য ওল্ড ফাদার সিরাজ উদ্দিন রিয়েলাইজ দ্যাট সাকিনা ওয়াজ লস্ট। সে অনেকবার খোঁজার চেষ্টা করলো, পেল না। শেষে সাকিনাকে পাওয়া গেল। যখন পাওয়া গেল দে হ্যাভ রিপিটেডলি রেপড হার ব্রুটালি, বারবার রেপ করেছে আনটিল শি বিকেম আনকনশিয়াস। অ্যান্ড অ্যাট দ্য এন্ড সিরাজ উদ্দিন ওয়াজ ইনফর্ম দ্যাট শি ওয়াজ ফাউন্ড ডেড ইন আ হসপিটাল। তাকে বলেছে যে মানে মেয়েটা মারাই গেছে হসপিটালের মধ্যে। অন দ্য লাস্ট নোট ওয়েন দ্য ডক্টর অ্যারাইভ, যখন ফাইনালি ডাক্তার এলো হসপিটালে, তখন দেখা গেল
যে মেয়েটা মারা যায়নি, এবং এই যে মারা যায়নি মেয়েটা, সেটা যে ডিসকভার করছে শেষ মুহূর্তে, যে বারবার মেয়েটাকে রেপ করেছে যে মারা যায়নি, সেটা কি ভয়ঙ্কর একটা আইরনি থ্রু দিয়ে ডিসকভার করছে, সেটা দেখলেই বুঝতে পারবে। আমি শর্ট স্টোরি থেকে কোটেশন দিচ্ছি, দ্য ডক্টর টার্ন টুয়ার্ড সাকিনাস বডি, চেক হার পালস অ্যান্ড অ্যাড্রেসিং দ্য ওয়ার্ড বয়েজ সেজ ওপেন দ্য উইন্ডো, বলে এই জানলাটা খুলে দে, জানলা খোল দো, দরওয়াজা খোল দো, এই যে বললো খোল দো, যে মুহূর্তে খোল দো কথাটা তার মুখের মধ্যে উচ্চারিত হলো, দেন সাকিনাস ডেড বডি শোড এ সাডেন মুভমেন্ট, হঠাৎ করে তার মৃতদেহটা নড়তে আরম্ভ করলো, হার লাইফলেস হ্যান্ডস ওপেন দ্য কর্ড অফ হার সালোয়ার অ্যান্ড পুলড ইট ডাউন, কারণ তাকে এতবার বারবার ব্রুটালি রেপ করা হয়েছে, এই খোল দো কথাটা মানে তার মধ্যে ওই প্যাভলভের কুকুরের মতো তার মনের মধ্যে সঞ্চারিত করে যে তাকে তার সালোয়ারটা খুলতে হবে। দ্য ওল্ড সিরাজউদ্দিন শাউটস উইথ জয়, সিরাজউদ্দিনের ভয়ঙ্কর আনন্দ, কারণ মেয়ে বেঁচে আছে, মেয়ের হাত নড়ছে, Shakina is alive, she is alive. The doctor stands there breaking into cold sweat. Doctorer ga diye gham beruchhe karon sei muhurte je bujhte pacche she ki bhoyongkor traumatic experience er moddhe diye ei meta geche ebong tar kache beche thaka ba mara jawa ta mane shoman to ei rokom ekta scene diye shesh hocche ei scene tar ami ei jonnoi describe korlam karon tobatik scene golper moddhe ekta shesh muhurte rokom ekta scene ache jekhane সে পাগলের একজন লুনাটিক, তো একজন উন্মাদের গল্প এই তোবাতিক সিং, সে পাগল এই পাকিস্তান এবং ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে গিয়ে শুয়ে পড়বে এবং সেখানেই তার মৃত্যু ঘটবে, এবং এইটাই বোঝানো হবে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো বর্ডার নেই, মানুষের কোনো বর্ডার থাকে না, হিউম্যান বিইংস আর এসেনশিয়ালি বর্ডারলেস ক্রিয়েচার্স, আবার রিলিজিয়ান, আবার কালচার, আবার ল্যাঙ্গুয়েজ ক্রিয়েটস অল দিস বর্ডার্স, আমি বাংলা বলি, অন্য কেউ উর্দু বা পার্সি বলে, আমি সো কল্ড বাঙালি, অন্যরা কেউ ফার্সি বা পাকিস্তানি, এই ডিভিশন বর্ডার তৈরি করে, পৃথিবীর কোনো মানুষের কোনো আলাদা করে কোনো বর্ডার হয় না, কোনো রিলিজিয়ান হয় না, তো এই মেসেজই বারবার মান্টো তার প্রত্যেকটা শর্ট স্টোরির মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করেছেন, এবং আমাদের নগ্ন ভেঙে পড়া সমাজকে বারবার দেখানোর, চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করেছেন যে হাউ রিলিজিয়ান ইজ ট্রাইং টু ক্রিয়েট ডিভিশন উইদিন দ্য হিউম্যানিটি, how this kind of atmosphere of the hatred and violence destroys humanity, kemon kore manush ke shesh kore ei humanity, seta bar bar tini tar lekhar moddhe diye bojhabar chesta korechen, ei hocche mantor bibhinno short story, khubi bikkhato short story kholdo mistake bole ekta short story chilo, setao bhoyongkor je ekjon ইসলামিক ক্যারেক্টার একজন হিন্দু ক্যারেক্টারকে বা একজন মুসলিম ক্যারেক্টার একজন হিন্দু ক্যারেক্টারকে, মানে কে কোন রিলিজিয়নে বিলং করে সেটা বলা হয়নি, একজন মানুষকে খুন করলো, খুন করার পরে আফটার দ্য মার্ডারিং হি ডিসকভার্স হোয়েন হিজ অ্যাজ হিজ নাইফ রিচেস দ্য ভিকটিমস জেনিটালস সেক্সুয়াল অর্গ্যান, হি সাডেনলি রিয়েলাইজ দ্যাট হি কিলস আ ডিফারেন্ট ম্যান ফ্রম এ ডিফারেন্ট রিলিজিয়ন, সে প্রথমবার ডিসকভার করলো তার জেনিটাল দেখে, সেক্সুয়াল অর্গ্যান দেখে, যে অন্য ধর্মের মানুষকে সে খুন করেছে, এবং তখন তার মুখ দিয়ে এই কথাটা উচ্চারিত হলো, মিস্টেক, সরি, এটার ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে সরি, অরিজিনালি টাইটেল সরি ইন হিন্দু, ইন উর্দু, উর্দুতে লেখা হয়েছিল এবং সেটা ইংলিশে ট্রান্সলেট করেছিল মিস্টেক বলে, এবং এই যে মানে একটা ভয়ঙ্কর যে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করছে এবং তার যৌনাঙ্গ দেখে তাকে ডিসকভার করছে সে অন্য রিলিজিয়নে বিলং করে, এই ধরনের ডিস্টার্বিং শর্ট স্টোরি সাদাত হাসান মান্টো লিখে গেছেন, তো আমি এই মান্টোর এই স্টোরিগুলোর ডেসক্রিপশন এই জন্যই দিলাম যে এই ভায়োলেন্স অফ দ্য পার্টিশনকে বোঝানোর জন্য যে কি ধরনের ভায়োলেন্স সেই সময় হয়েছিল, সবসময় তো আমরা হিস্টোরিক্যাল ডেটা দেখে বুঝতে পারবে না, হিস্টোরিক্যাল ডেটা থেকে এই যে ভায়োলেন্স বা কতটা ক্ষতি হয়েছিল, ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা বোঝা সম্ভব নয়, এই মানুষে মানুষে হিউম্যান ইন্টারাকশন, তাদের যে খুন করার ধারণ, একজন হিন্দু একজন মুসলিমকে খুন করছে তখন তার চোখের মধ্যে ঝলক, একজন ইসলাম একজন হিন্দুকে খুন করছে তখন তার চোখের মধ্যে যে ইন্টারাকশন, এই প্রত্যেকটা ছোট্ট ছোট্ট গল্প মান্টো তার শর্ট স্টোরির মধ্যে লিখে গেছে এবং সেটাই তাকে অমর করে রেখে গেছে, খুবই ডিস্টার্বিং লেখা লিখেছেন, অনেকেই অনেকবার বারবার ব্যান্ড হয়েছেন বিভিন্ন জায়গাতে, মান্টোর শর্টকে 6 বার ব্যান করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও মান্টো ইজ কনসিডার্ড ওয়ান অফ দ্য গ্রেটেস্ট উর্দু শর্ট স্টোরি রাইটার হু হ্যাজ ডেসক্রাইবড বিলিগারেন্টলি দ্য প্রেডিকেমেন্ট
অফ দ্য পার্টিশন, পার্টিশনের যে ন্যারেটিভটা, যে প্রেডিকেমেন্টটা, যে কন্ডিশন, সেটা কিভাবে দেখাবার দেখিয়েছেন তিনি। তো এই জন্যই মান্টোকে সব সবাই মনে রেখেছে এবং সেজন্যই মান্টোর লেখা ইউনিভার্সিটি এবং কলেজে পড়ানো হয়। তো বলো তোমরা অ্যাটমসফিয়ারটা বুঝতে পেরেছো? যদি বুঝতে পেরে থাকো তাহলে আমি শর্ট স্টোরিটার মেন স্টোরিটাকে তোমাদেরকে এই 5-10 মিনিটের মধ্যে বলবো, বলে পরের দিন টেক্সট শুরু করব। বলো কিছু বলার আছে? মানতো কি সবগুলোই রিয়েলিস্টিক ঘটনা থেকে লিখতো না কিছুটা ইমাজিনেশন থেকে লিখতো? খানিকটা ইমাজিনেশন থেকে অবশ্যই লিখতো, রাইটারের তো ইমাজিনেশন দরকার, কিন্তু অনেক ঘটনাই উনি নিজের চোখে গুলো দেখেছেন প্রত্যেক দিন চারপাশে, এবং সেই জন্য সেই লিখেছে। কি বলছো, কি বলছো? লাস্ট মানে এই যে ঘটনাগুলো বললেন সেগুলো সব দেখেছে তারপর লিখেছে? হ্যাঁ হ্যাঁ, যেমন খোলদোটা উনি নিজের চোখে দেখা, উনি নিজে দাঁড়িয়ে ছিলেন সেই সময় ঘটনাটা ঘটে, খোলদোটা নিজের চোখে দেখা, জেনি ওই যে শর্ট স্টোরি অ্যাবাউট দ্য মিস্টেক, যেটা সরি বলে শর্ট স্টোরি, ওটা নিজের চোখে দেখা, উনি প্রচুর হাজার হাজার মানে মানে তখন যারা পার্টিশনের জিনিসটাকে দেখেছে তারা তাদের কাছেই চোখের সামনে খুন দেখাটা খুব একটা বড় ব্যাপার নয়, তুমি বা আমি চমকে উঠছি, কিন্তু রাস্তায় রাস্তায় খুন হতে দেখেছে। আমার আমার বাবার জন্ম 1941 সালে, আমার বাবা চলে গেছেন 2017 সালে, আমার বাবাও এই ভয়ঙ্কর পার্টিশন ন্যারেটিভের অল্প অল্প চিত্র দেখেছেন বিভিন্ন সময়, কিন্তু সব মনে নেই। যাদের জন্ম 1930-1932 তারা কিন্তু এটার একটা বড় অংশ দেখেছেন। আমার একজন টিচার ছিলেন, তিনি অনেক বয়স্ক, তার বয়স প্রায় এখন 88 বছর বয়স, তা মানে সত্যি তারা পার্টিশন যারা কলকাতায় থেকেছে সেই সময় টিউশন করছে বা তারা কলকাতায় মেসে আছে কলেজে, তারা কিন্তু এই পার্টিশনের ভয়ঙ্কর জায়গাটা দেখেছে। কলকাতায় ভয়ঙ্কর হয়েছে, পাঞ্জাবে আরো ভয়ঙ্কর হয়েছে, মানে পাঞ্জাব এবং পাকিস্তানের বর্ডারে। চোখের সামনে মানুষকে খুন হতে দেখা একটা ডেইলি রিচুয়ালস এর মতো, তুমি এরকম প্রত্যেক দিন ব্যাগের মধ্যে বই ঢুকিয়ে একটা সময় কলেজে আসতে, তোমার যেরকম রিচুয়াল চুল আঁচ নিয়ে কলেজে আসতে, সেরকম প্রত্যেক দিন রাস্তা দিয়ে যেতে যেতে আমি কলেজে উঠলাম, এই যদি একটা মানে মানে তোমার ডেইলি রিচুয়াল হয়, যাক তুমি থাকো কলেজ স্ট্রিটের মেসে এবং সেখান থেকে তুমি বিদ্যাসাগর কলেজে হেঁটে হেঁটে আসবে, এই যে হাঁটা 1 কিলোমিটার পথের যে স্প্যান, সেই রাস্তাটা তোমাকে বলে দেওয়া হতো যে এই রাস্তায় তোর কমিউনিটির লোক আছে, হিন্দু কমিউনিটি, ওই ওই রাস্তায় মুসলিম কমিউনিটির লোক আছে, সেই রাস্তা দিয়ে তোমার জন্য আলাদা ম্যাপ আছে, সেই রাস্তা দিয়ে তোমাকে হেঁটে যেতে হবে, না হলে তুমি চোখের সামনে নিজেকে খুন হতে দেখতে পারো, অথবা তোমার নিজের কমিউনিটির লোক অন্য কমিউনিটির লোককে খুন করছে, এটা দেখবে তুমি 3-4 বার দিদি। যদি তুমি জন্মাতে 1930-32 এবং তোমার বয়স হতো 20-22 বছর এবং তুমি থাকতে কলকাতার মেসে, পড়তে প্রেসিডেন্সি কলেজে, তাহলে ওই 1 বছরের স্প্যান অফ টাইমে তুমি মিনিমাম খুন হতে দেখতে 50-60 জন নিজের চোখে দেখতে, প্রত্যেক দিন খুন হচ্ছে, তাও তুমি বেঁচে আছো। বুঝতে পেরেছো? আমি তোমাকে বোঝাতে পেরেছি কি অ্যাটমসফিয়ারটা তোমাদের? একদমই তাই, এইটাই ছিল অ্যাটমসফিয়ার। ফলে এই অ্যাটমসফিয়ারের মধ্যেই মানুষ বসে লিখছে এবং সাহিত্য চর্চা করছে, সেটা ভাবতেই হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার বিষয়। তো যাই হোক, সত্যি কথা বলি, পার্টিশন লিটারেচার হচ্ছে, হ্যাঁ পার্টিশন লিটারেচার খুব ডিস্টার্বিং, এটা কাজই তোমাকে ডিস্টার্ব করে দেবা। পার্টিশন লিটারেচার মানে আসল লিটারেচার যদি পড়ো, পার্টিশন লিটারেচার ইজ ভেরি ডিস্টার্বিং। মান্টোর অন্যান্য শর্ট স্টোরি গুলো যদি ট্রান্সলেশন পড়ো তুমি খুব ডিস্টার্ব হয়ে যাবে, মানে পড়তে পারবে না। আমিও এক সময় পড়তে পারি, তোমার যদি বয়স হয় 17-18-20 বছর, তোমার পক্ষে পড়াটা ইমোশনটাকে সহ্য করাটাই খুব মুশকিল হবে, আমার পক্ষে খুব মুশকিল হয়েছিল। মান্টো ইজ ভেরি ডিস্টার্বিং। মান্টোর অরিজিনাল উর্দু শর্ট স্টোরিতে প্রচুর স্ল্যাংস, প্রচুর গালাগালি, আরেকজনকে রেপ করছে তার গ্রাফিক ডেসক্রিপশন সবই রয়েছে। ইংলিশ ট্রান্সলেশনে সেগুলো অনেকগুলো বাদ দেওয়া হয়েছে, সেগুলোকে অনেকটা স্যানিটাইজ করা হয়েছে, অনেকটাই পরিষ্কার করে মানে ক্লিন করে দেওয়া হয়েছে, কিন্তু অরিজিনাল উর্দু শর্ট স্টোরি অফ মান্টো ইজ ভেরি ডিস্টার্বিং। তোবা তেক সিং অতটাও ডিস্টার্বিং নয়, কিন্তু মোটামুটি একটা ডিস্টার্বিং শর্ট স্টোরি, যেখানে একটা অ্যাসাইলাম, একটা পাগলখানার গল্প এখানে মান্টো বলার চেষ্টা করেছেন। সো আমি যদি স্টোরিটার স্টোরি নিয়ে বলতে শুরু করি, তার আগে তোবা তেক সিং টাইটেলটা নিয়ে দু একটা কথা বলি, কারণ টাইটেল 10 নম্বরের কোয়েশ্চেনে অনেক সময় পড়ে। তো বেসিক্যালি তোবা তেক সিং যে কথাটা, ইট ইজ বেসিক্যালি এ সিটি এন্ড দ্য ক্যাপিটাল অফ এ ডিস্ট্রিক্ট অফ এ পাঞ্জাব ডিস্ট্রিক্ট নাও লোকেটেড ইন পাকিস্তান।
পাকিস্তানি প্রভিন্স অফ দ্য পাঞ্জাব, পাঞ্জাব তো দুটো ভাগে ভাগ হয়ে যায়, ভারতবর্ষের দখলে যেটা থাকে সেটা, আর পাকিস্তানের দখলে পাঞ্জাবের একটা বড় অংশ চলে যায়। তো সেই পাঞ্জাবের যে ডিস্ট্রিক্টে চলে গেছিল, পাকিস্তানি পাঞ্জাবের অংশ হয়ে গেছিল, সেটার নাম হচ্ছে তোবাতিক সিং। তোবাতিক সিং ইজ আ ডিস্ট্রিক্ট হুইচ বিলংস টু দ্য পাকিস্তানি প্রভিন্স অফ দ্য পাঞ্জাব, কভারিং ভেরিয়াস ফেমাস সিটিজ লাইক রাজারা, গোজারা, পীর মাহাল, কামালিয়া, এই সমস্ত বড় বড় শহরগুলো তার মধ্যে চলে গেছিল। এবার কথাটা হচ্ছে, তোবাতিক সিং কথাটা কোনখান থেকে এসছে? এসছে একজন বিখ্যাত রিলিজিয়াস শিখ ফিগার থেকে। মানে এই যে জায়গাটার নাম তোবাতিক সিং ডিস্ট্রিক্ট, এটা এসছে তোবাতিক তেক সিং বলে একজন বিখ্যাত শিখ ফিগার থেকে। এবার এই যে ভদ্রলোক মিস্টার সিং, তেক সিং, হি ওয়াজ আ ভেরি কাইন্ড হার্টেড ম্যান। হি সার্ভড ওয়াটার অ্যান্ড প্রোভাইডেড শেল্টার টু দ্য ওর্ন আউট অ্যান্ড থার্স্টি ট্রাভেলার্স পাসিং বাই এ স্মল পন্ড। তো তোবা পন্ড হচ্ছে তোবা, ওখান থেকেই তোবা তেক সিং। তিনি যেটা করতেন, তিনি মানুষজনকে জল দিতেন, ফল দিতেন, আহার দিতেন, যখন তারা মানে এই ট্রাভেলাররা যখন চলতে চলতে ক্লান্ত হয়ে পড়তো। হুইচ ইভেঞ্চুয়ালি ওয়াজ কল্ড তোবাতিক সিং অ্যান্ড দ্য সারাউন্ডিং সেটেলমেন্ট অ্যাকোয়ার্ড দ্য সেম নেম। তার এই নাম থেকে ওই পার্টিকুলার যে স্মল পন্ডটা, তার নাম হয়ে যায় তোবাতিক সিং। চারপাশে জায়গার নামও তোবাতিক সিং হয়, ডিস্ট্রিক্টের নামও হয় তোবাতিক সিং। এবার এই তোবাতিক সিং ওয়াজ ডেভেলপ বাই দ্য, এই যে পার্টিকুলার যে ডিস্ট্রিক্টটা, ইট ডেভেলপ বাই দ্য ব্রিটিশার্স অ্যাট দ্য এন্ড অফ দ্য 19th century। এবং যত লোক এখান থেকে মাইগ্রেটেড হয়ে গিয়েছিল তারা প্রত্যেকেই লাহোর, জলন্ধর, হোশিয়ারপুর ডিস্ট্রিক্টের লোক ছিল। তো বেসিক্যালি তোবাতিক সিং বিকামস আ সিম্বল, আ সিম্বল অফ হোয়াট, আ সিম্বল অফ স্যাক্রিফাইস, আ সিম্বল অফ হিউম্যানিটি। এমন একজন মানুষ যে রিলিজিয়ান দেখে না, এমন একজন মানুষ যে মানুষকে ওয়াটার এবং অন্যান্য খাবার দিয়ে সাহায্য করে, রিলিজিয়ানের বাইরে দাঁড়িয়ে, ধর্মের বাইরে দাঁড়িয়ে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এটাই হচ্ছে তোবাতিক সিং এর মূল অর্থ। এবার এই তোবাতিক সিং এখানে কোনো, এই গল্পের তোবাতিক সিং কোনো চরিত্র নয়, এই গল্পের যে চরিত্র তার নাম হচ্ছে তার নামটা আমি ভুলে গেলাম, সরি, ভীষণ সিং, ইয়াস ভীষণ সিং, তার নাম হচ্ছে ভীষণ সিং। এই গল্পের যে চরিত্র তার নাম হচ্ছে ভীষণ সিং। এবার তার সঙ্গে তোবাতিক সিং এর কি সম্পর্ক? ভীষণ সিং যে জায়গাটায় রয়েছে সেই জায়গাটা হচ্ছে এই তোবাতিক সিং, মানে এই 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 যে পার্টিকুলার ডিস্ট্রিক্টটা, সেই ডিস্ট্রিক্টের অন্তর্গত একটা অ্যাসাইলামের মধ্যে। এবং দেখা যাবে যে মানে তার যারা ফ্যামিলি, সেই ফ্যামিলির লোকজনও এই তোবাতিক সিং ডিস্ট্রিক্টের মধ্যে আছে। এবার সে এবার তাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিতে চায় অ্যাসাইলামের কর্তারা, শুধু তাকে নয়, সেই সময়ের অ্যাসাইলামের যারা যারা পাগল, ভারতীয় পাগল, মানে যারা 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 হিন্দু পাগল তাদেরকে ভারতে, আর যারা যারা মুসলিম পাগল তাদেরকে পাকিস্তানে রেখে দিতে চায় তারা। তো এর মধ্যে তোবাতিক সিং নিজের বাড়িতে ফিরতে চাইবে না, পাগল হয়েও ফিরতে চাইবে না। তো তারই গল্প হচ্ছে তোবাতিক সিং। তোবাতিক সিং ইজ এ টেল অ্যাবাউট দ্য পার্টিশন অফ দ্য ইন্ডিয়া পাকিস্তান সাব কন্টিনেন্ট। ইট ইজ বাই সাম অ্যাকাউন্টস ওয়ান অফ দ্য বেস্ট শর্ট স্টোরিজ এভার রিটেন অন দ্য সাবজেক্ট। ইট ওয়াজ পাবলিশড ইন 1955। সালটা একটু খেয়াল করলেই বুঝবে এই সময়ই প্রথম মারা যায় মান্টো, এবং মান্টো এই সময় নিজেও অ্যাসাইলামে ছিল। দ্য স্টোরি টেক্স প্লেস ইনসাইড দ্য লাহোর ইনসেন অ্যাসাইলাম, যেটা এখন টুডে কল্ড অ্যাজ দ্য পাঞ্জাব ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ। আগে ছিল অ্যাসাইলাম পাগলাগারদ, এখন পাগলাগারদের ভালো প্রতিশব্দ মেন্টাল হেলথ দিয়ে রাখা হয়েছে। Two or three years after the partition, this story is located. At a high-level conference, at a uttonto high-level conference, buddhiman somosto lokera at a decision niyeche. A decision has been made for the exchange of the lunatics in the insane asylum. Ei insane asylum er moddhe jara lunatic, jara pagol, jara chandra hoto, lunatics er exact bangla hocche chandra hoto, dhore neya hoto je mane chander abibhaber pholei manush pagol hoy, চাঁদ যত কাছাকাছি আসে তত মানুষ পাগল হতে শুরু করে। যেরকম আমি অলরেডি এক আরেক ধরনের ম্যাড ওম্যানের স্টোরি বলেছি ইয়েলো ওয়াল পেপারে, এখানেও একটা অন্য ধরনের পাগলামোর কথা বলা হচ্ছে। এখানে প্রশ্ন তুলবেন লেখক এই শর্ট স্টোরিতে যে হু ইজ রিয়েলি ম্যাড, হু ইজ রিয়েলি ইনসেন, কে আসলে পাগল? যারা এই অ্যাসাইলামের মধ্যে রয়েছে তারা পাগল, নাকি যারা ডিসিশন নিচ্ছে অন দ্য বেসিস অফ দ্য রিলিজিয়ান যে
এই অ্যাসাইলামের মধ্যে কি সমস্ত ইসলামিক লোকজন তাকে পাকিস্তানে রেখে দাও, আর যারা ভারতীয় তাদেরকে ভারতের ভারতবর্ষের অ্যাসাইলামে পাঠিয়ে দাও? এই যে ডিসিশন নিচ্ছে যারা, তারা পাগল। এই যে প্রশ্ন, এই প্রশ্নটাই কিন্তু লেখক প্রথমবার এই গল্পের মধ্যে দিয়ে তোলার চেষ্টা করেছেন। আইরনিক্যাল, আইরনিক্যাল, অ্যাবসলিউটলি আইরনিক্যাল। অ্যান্ড ওয়েন দ্য নিউজ অফ দিস ডিসিশন স্প্রেডস, ইট কজেস কনস্টারনেশন অ্যামাং দ্য ইনমেটস অফ দ্য অ্যাসাইলাম, অ্যাসাইলাম এন্ড দোজ হু আর ইনমেটস, দোজ হু আর রিয়েলি ইনসেন পিপল, দোজ হু আর ম্যাড। ইট ক্রিয়েটস আ কাইন্ড অফ কনস্টারনেশন ইনসাইড দেম, তাদের মধ্যেও একটা মানে একটা আলোড়ন তৈরি করেছে। তো বাট এক্সিং এনি কোটেশন, হোয়েদার অর নট দিস ওয়াজ দ্য সেম ডিসিশন উই উইল নেভার নো, জানি না এটা সত্যি ভালো ডিসিশন কিনা। But people in knowledgeable circles say that there were many conferences at the highest level between bureaucrats of the two countries before the final agreement was signed and a date fixed for the exchange. Final agreement signed kora chilo ebong date fixed kora chilo ei exchange er jonno. So their fear is made worse by their ignorance of Hindustan and Pakistan. According to one of the inmates, একজন এই যে ইনমেটরা তারা জানে না কোনটা হিন্দুস্তান কোনটা পাকিস্তান, বাট তাদের যে কনভারসেশন তাই নিয়ে স্টোরির একটা বড় অংশ। হোয়ার পাকিস্তান ইজ দ্য প্লেস ইন হিন্দুস্তান হোয়ার রেজার্স আর মেড, কয়েকজন বলছে এই পাকিস্তান হচ্ছে হিন্দুস্তানের সেই জায়গা যার মধ্যে রেজার, রেজার মানে ব্লেড, যেখানে তৈরি হয়। একজন বললো অ্যানাদার ভলেন্টিয়ার্স দ্যাট সেজ দ্যাট পিপল ইন হিন্দুস্তান গো স্ট্রাটিং অ্যারাউন্ড লাইক ডেভিল, হিন্দুস্তানে লোকজন সব শয়তানের মতো চারিদিকে ঘুরে বেড়ায়। ওয়ান অফ দ্য ইনমেটস ক্লাইমস আ ট্রি, একজন ট্রির ওপরে উঠে পড়লো, সিটস হিমসেলফ অন আ ব্রাঞ্চ অ্যান্ড গিভস অ্যান আনব্রোকেন টু আওয়ার স্পিচ অ্যাবাউট দ্য সাটল প্রবলেম অফ পাকিস্তান অ্যান্ড হিন্দুস্তানে, যে বিভিন্ন ছোট্ট ছোট্ট সমস্যা তা নিয়ে কথা বলতে আরম্ভ করলো। হোয়েন হি ইজ ওয়ার্নড অ্যান্ড থ্রেটেন্ড হি সেজ আই ডোন্ট ওয়ান্ট টু লিভ ইন আইদার হিন্দুস্তান অর পাকিস্তান, I will live right here in the tree and এই কাছেই থাকবো, হিন্দুস্তানও থাকবো না পাকিস্তানও থাকবো না, আমি সাসপেন্ডেড। একজন কোয়াইট রেডিও ইঞ্জিনিয়ার, সেও পাগল, ফর সাম অবস্কিউর রিজন ডিসাইডস দ্যাট দ্য সিচুয়েশন ওয়ারেন্টস ফ্রিডম ফ্রম ক্লোথস অ্যান্ড স্টার্টস টু ওয়ান্ডার অ্যারাউন্ড দ্য গার্ডেন কমপ্লিটলি নেকেড, কমপ্লিটলি নেকেড হয়ে গার্ডেনে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে পাগলা গারদের ভেতরের ডিসক্রিপশন, এটা মান্টু নিজে দেখেছেন, মান্টু নিজে অ্যাসাইলামে ছিলেন। So Mantu gives us brief pithi. Uni asylum-e chilen kono ekta birat boro samaj jure uni alcoholic hoye porechilen, alcoholic hoye porar pore onar cirrhosis of liver dhora pore uni matlamo korte arambho koren, sei shomoy take onake asylum-e rekhe dewa hoy, mrittu onar mrittu hoye asylum-er moddhei. So Mantu gives us dujon one of the greatest creative artist Mantu aro dike Hrithik Ghatak, Hrithik-o shesh dike pagol hoye giyechilo, ঋত্বিকের শেষ জীবনে অ্যাসাইলামে কেটেছিল। তো যা যে এই ধরনের সিনেমা তৈরি করে দিচ্ছে যে পাগল হতে পারে, কি বলছো? কারণ আমাদের লিস্টে অধিকাংশ রাইটারের কিছু না কিছু প্রবলেম আছে, মেন্টাল প্রবলেম বা কোন না কোন প্রবলেমে তারা আছেন, ঠিকই, কিন্তু তারা লেখে না, সাইকোলজিক্যাল ক্রাইসিস এর মধ্যে তাদের জীবনটা কাটে, কারণ তারা যে পৃথিবী চায় সেই পৃথিবী কারণটা অন্যরকম। So Mantu gives us a brief pithy descriptions of some of the lunatics, as for example, a Muslim lunatic from Chiniot, a past member of the All India Muslim League, announces that he is Qaid-e-Azam. Qaid-e-Azam is Pakistan's sabse bada post, Prime Minister ke Qaid-e-Azam bola hai, Jinnah ke Qaid-e-Azam bola hota. And then promptly declares a war on a Sheikh. Se Sheikh der muddhe juddho ghoshona korlo asylum er moddhe, who in his madness considered himself as Master Tara Singh, yani jike Master Tara Singh bole mone korche. Midway through the story, Mantu introduces the titular character of this story, Tobatik Singh. His name is Bishan Singh. Bishan Singh ke golper majh pothe amader Mantu introduce korlen. He has been confined to the asylum for 15 years, pray 15 bochhor dhore asylum er moddhe confined, during which time he has not even once sat or lay down, jibone kono din ekdin kothao shoyni kothao bosheni, 15 bochhor dhore asylum e dariyei royeche, constantly standing. The only words he has spoken during the 15 years are the nonsensical upar di kurkurti, annex di, dhaniya di, mung di,
ডাল অফ দ্য ল্যান্টার্ন, ইংরেজি এবং তার সঙ্গে সঙ্গে উর্দু এবং পাঞ্জাবি মিশিয়ে একটা অদ্ভুত শব্দ যার কোনো মানে হয় না। উপর দি গুড়গুড় দি অ্যানেক্স দি হে ধানিয়া দি মুগ ডাল অফ দ্য ল্যান্টার্ন, যার মধ্যে বিভিন্ন মানে ফুড ইমেজারিও রয়েছে, ধানিয়া মুগ ডাল। সো ওয়ান্স আ মান্থ when his relatives came to meet him, he agrees to take a bath and clean up. She nijeke porishkar korte raji holo. He has a daughter who has grown older visiting him and still cries every time he sees her father. Prottek bar kanna kati koro. In the aftermath of partition, his relatives have stopped visiting him. Partition er phole tar relative ra ashio na. His one desire is that they visit him again. The reason he asks repeatedly about Toba Teksi is that his lands were in the Toba Teksi, and he thinks the relatives are in Toba Teksi too. That is, jomi Toba Teksi er hoye geche ebong she bhabe tar relative rao Toba Teksi er hoye geche, kintu ashole ta to noy. Partition er pore chole geche tar somosto relative ra India. A Muslim friend from Toba Teksi, Fazal Din, arrives to inform him of his family's safe arrival in Hindustan. তার মুসলিম বন্ধু ফজল দিন বললো, না সে তো হিন্দুস্তানে চলে গেছে, তুমি তোমার এই লুনাটিক অ্যাসাইলামটা এখানে থেকে গেছে এই পাকিস্তানের এই এরিয়াতে, কি আর করা যাবে, তো তোমাকেও হিন্দুস্তানে ফেরত যেতে হবে। এরা এক্সচেঞ্জ অফ দ্য লুনাটিক্স করছে, লুনাটিক্সদের এক্সচেঞ্জ করছে, কিন্তু তোমার জমি টমি সবই ওখানে রয়ে গেছে, তোমার তো কিছু তোমার কাছে থাকবে না, তুমি হিন্দুস্তানে গিয়ে আবার নতুন করে জীবন শুরু। Just as Toba Teksi begins to remember and ask after his daughter, Fazaldin mumbles, stammers, and tells him she is fine. এই যে সে বারবার স্ট্যামার করছে, এখানেই আমরা বুঝতে পারি যে তার কি ভাগ্যে, তার মেয়ের ভাগ্যে কি ছিল আর কি। The same fate that befell tens of thousands of women during the madness of partition. Partitioner madness যা ঘটেছিল হাজার হাজার নারীদের সঙ্গে, হয়তো Toba Teksi এর ভাসান বিশেন সিং এর মেয়ের সঙ্গে একই ঘটনা ঘটেছে। And this partition has claimed the innocence and perhaps the life of Toba Teksi's daughter, Roop Kaur as well. Toba Teksi also learns from Fazal Din that the tehsil of Toba Teksi is now situated in inside Pakistan. He is unwilling to leave the place of his ancestors. When he is taken to the border, he refuses to cross over into Hindustan. Instead, he runs off into the no man's land. In between the two countries, দুটো দেশের মাঝখানে যে no man's land, যেখানে কেউ border, যেখানে কেউ থাকে না, সেখানে সে ছুটে দৌড়ে গেল এবং তার পিছনে গার্ড এবং অন্যান্যরা পাগলের মতো তাড়া করল। শেষ হচ্ছে গল্পটা এরকম ভাবে, ইন দ্য প্রি ডন পিস, মানে তখন ডন আসেনি, একদম সকালের আগের যে শান্তি, কোয়েট, ফ্রম বিশন সিংস থ্রোট কেম আ শ্রিক দ্য টিয়ার্স দ্য স্কাই, পাগলের মতো সে চেঁচালো, যে মানুষ এর আগে কোনোদিন চেঁচায়নি। ফ্রম হিয়ার এন্ড দেয়ার আ নাম্বার অফ অফিসার্স কেম রানিং অ্যান্ড দে স দ্যাট দ্য ম্যান হু ফর 15 ইয়ার্স ডে অ্যান্ড নাইট হ্যাড কনস্ট্যান্টলি স্টেড অন হিজ ফিট, যে 15 বছর ধরে দাঁড়িয়ে ছিল কোনোদিন শোয়নি, লে পোস্ট্রেট সেখানে শুয়ে আছে। দেয়ার বিহাইন্ড দ্য বার ডোয়ার ওয়াজ হিন্দুস্তান, বার ডোয়ার ফেন্স মানে কাঁটা তারের বেড়া, দেয়ার বিহাইন্ড দ্য বার ডোয়ার ওই কাঁটা তারের বেড়ার পিছনে ওয়াজ হিন্দুস্তান, হিয়ার বিহাইন্ড দ্য সেম কাইন্ড অফ ওয়্যার ওয়াজ পাকিস্তান, সামনে হিন্দুস্তান এদিকে পাকিস্তান, ইন বিটুইন অন দ্যাট পিস অফ গ্রাউন্ড দ্যাট হ্যাড নো নেম লে Toba Teksi, সেই গ্রাউন্ডে যার কোনো নাম নেই, যার কোনো ধর্ম নেই, যার কোনো মাঝহব নেই, সেখানে Toba Teksi শুয়ে আছে। এইভাবেই গল্পটা শেষ হলো। Toba Teksi এর যে চিৎকার, that cry is for the human values, manob jiboner muller chitkar. The end of his traumatic life is not the end, but it is the sacrifice for the human values and moral values. এই যে আমরা রিলিজিয়ন এর ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে দুটো নেশন কে সেপারেট করেছি, যে নেশনে আর কোনোদিন Toba Teksi ফেরত যেতে পারবে না, বিশান সিং ফেরত যেতে পারবে না, যে নেশনে যেখানে তার ফেলে আসা গ্রাম, ছেড়ে আসা জমি পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে এই যে পাগলের মতো চিৎকার, সেটা মানব জীবনের মূল্যের চিৎকার, মূল্যবোধের চিৎকার, এবং সেই চিৎকার এই পলিটিশিয়ান এবং ব্যুরোক্র্যাটদের কানে পৌঁছক বা পৌঁছক না, বিশান সিং এটা করে গেলেন
অ্যান্ড এর মাধ্যমেই এই হিউম্যান লাইফে মানুষের জীবনের যে ফিউটিলিটি, মানুষের জীবনের যে কতটা কম মূল্য এই সমস্ত ব্যুরোক্র্যাট এবং অ্যাডমিনিস্ট্রেটরদের কাছে, সেটা তিনি এখানে দেখাবার চেষ্টা করলেন। সো বিশন সিংস লাইফ এন্ডস ইন সাচ আ ল্যান্ড হুইচ হ্যাজ নো নেম, এমন একটা জমিতে তার জীবন শেষ হলো যার কোনো নাম নেই। ইট হ্যাজ নো ন্যাশনাল বাউন্ডারি, কোনো জাতীয় বাউন্ডারি নয় সেটা, কারণ ভারত এবং পাকিস্তানের মাঝখানে। অ্যান্ড ইট ডাজ নট কনফাইন হিম উইদিন দ্য লিমিট অফ এনি রিলিজিয়ন্স, কোনো ধর্মের মধ্যে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখলেন না। ফলে এটা ঠিক পাগলের কাহিনী নয়, হয়তো এই শর্ট স্টোরির মাধ্যমে, তোবাদিক সিং এর মাধ্যমে মানুষও আমাদের বোঝাতে চাইছে যে পাগলেরাই আসলে সেন, আর আমরা যারা পাগল নই সেন লোকজন তারা আসলে ইনসেন। সো ফর হিম দ্য আর্থ হ্যাজ বিন কমন হোম ইন হুইচ অল দ্য হিউম্যান বিইংস শুড হ্যাভ ইকুয়াল রাইটস অ্যান্ড ফ্রিডম ফর লাইফ, অ্যান্ড রিলিজিয়ান্স কাস্টমস ফোর্সেস অ্যান্ড ইস্যুস অফ ন্যাশনালিজম অল আর দ্য অবস্ট্যাকলস দ্যাট ডিস্টর্ট দ্য মরাল ভ্যালুস। ধর্ম, আমাদের কাস্টম, আমাদের ফোর্স, আমাদের ইস্যু অফ দ্য ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ মানুষকে ধর্মের ভিত্তিতে বিভেদ ঘটায়, সেই ধরনের জাতীয়তাবাদ, সব ধরনের জাতীয়তাবাদ নয়, সেই জাতীয়তাবাদকে এখানে আক্রমণ করেছেন মান্টো। এর মাধ্যমে তিনি গল্পের শেষ করেছেন। সো দিস ইজ টোবাতিক সিংস সামারি অফ টোবাতিক সিং। আর আমি তার সামারির সঙ্গে সঙ্গে আই হ্যাভ অলসো ইন্ট্রোডিউস ইউ টু দ্য ওয়ার্ল্ড অফ মান্টো, টু দ্য বায়োগ্রাফি অফ মান্টো, অ্যান্ড আই হ্যাভ অলসো টকড অ্যাবাউট দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ দ্য পার্টিশন ন্যারেটিভ, পার্টিশন ন্যারেটিভের কি কি ক্যারেক্টারিস্টিক। তো এর মাধ্যমে আমি মোটামুটি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা বলতে পারো, এর পরের দিন আমি ডাইরেক্টলি টেক্সটের মধ্যে যাব, মানে তোবাদিক সিং টেক্সট। তিন দিনের মধ্যে তোবাদিক সিং আশা করছি শেষ করে দিতে পারবো। বলো কোথাও কোনো ধরনের প্রশ্ন থাকে। বলো শুভ, শতাব্দী, অনুকৃতি, কোনো প্রশ্ন, পূজা? ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, কালকে আমি কখন নেব বলে দেবো। ঠিক আছে, বেশ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ।